আসসালামু আলাইকুম। শুভেচ্ছা জানাই আমার চ্যানেলে টেক টিচার রুবুলের। আজকের ভিডিওটা আমরা হার্ড ডিস্ক নিয়ে বানিয়েছি। সেটা হলো হার্ড ডিস্ক। তো আমরা উপরের অংশটুকু দেখি হার্ড ডিস্কটা আসলে কি এটা, বাট আজকে আমরা হার্ড ডিস্কের ভিতরে আমরা হার্ড ডিস্ক খুলবো, কীভাবে হার্ড ডিস্ক খুলতে হয় সেটা দেখবো, এবং হার্ড ডিস্কের ভিতরে কী থাকে সেটা নিয়েও আলোচনা করব, এবং কীভাবে হার্ড ডিস্কটা আমাদের কাজ করে। তো এখানে দুইটা হার্ড ডিস্ক আছে, একটা হলো সাটা, একটা হলো পাটা। পাটা বলতে আমরা আইডি হার্ড ডিস্ক বুঝাই, যার দেখুন এটা হলো পাটা আইডি হার্ড ডিস্ক। আইডি কেবলের মাধ্যমে কানেক্টেড হয়, আর এটা পাওয়ার সাপ্লাইয়ের পাওয়ার দিয়ে পাওয়ার সাপ্লাই হয়। তো এটা হলো পাটা আইডি হার্ড ডিস্ক। এটা হলো আমাদের স্যামসাং ব্র্যান্ডের ছিল, আর এটার এখানে এটা 80 GB, দেখতে পাচ্ছেন হয়তো, এখানে লেখা আছে, আমি জুম করে দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এটা 80 GB ছিল। দেখ আমাদের ওইটা বিষয়ে আমরা ভিতরে এটা পাটা হার্ড ডিস্ক আর সাটা হার্ড ডিস্ক আসলে দুটোর ভিতরে সেম জিনিসই। তো আমরা এই হার্ড ডিস্কটা ওপেন করব। সাটা, এটা হলো সাটা, এটা হলো সাটা পোর্টের হার্ড ডিস্ক, আর এটা পাওয়ারও সাটা সাটা পোর্ট দিয়ে আসে, মানে, এবং আইডি কেবলটাও সাটা পোর্টের। তো আজকে আমরা ওপেন করব, দেখব হার্ড ডিস্কের মধ্যে আসলে ভিতরে কিভাবে কাজ করে। তো ওপেন করার জন্য আমাদের এরকম একটা স্ক্রুড্রাইভার লাগবে, যেটার মাথা থাকবে স্টার 5 স্টারের মতোই, কারণ এই স্ক্রুগুলো আপনার দেখুন নর্মাল স্ক্রু না, এগুলো হলো স্টার, মানে 5টা কাটা সম্বলিত স্ক্রু। তো এটা খোলার জন্য আমাদের এরকম স্ক্রুড্রাইভার লাগবে। তো আমরা এটা দিয়ে খুলব। আর এটা হলো আমাদের হার্ড ডিস্কের মাদারবোর্ড, লজিক বোর্ডও বলা হয়, মাদারবোর্ড। তো হার্ড ডিস্ক সম্পর্কে আমরা যদি ভালো করে জানতে পারি, তাহলে হার্ড ডিস্ক আমরা রিপেয়ারও করতে পারবো। আর আমার এই ভিডিওটা যারা রিপেয়ার করে তাদের জন্য, প্লাস যারা ইউজ করতেছে কম্পিউটার, তাদেরও নলেজের জন্য এই ভিডিওটা বানানো উদ্দেশ্যটাই, যে আসলে হার্ড ডিস্ক কীভাবে কাজ করে, হার্ড ডিস্কের ভিতরে কী আছে সেটাও জানা প্রয়োজন। তো আমরা দেরি না করে খুলে ফেলি। তো আমাদের এখানে একটা স্ক্রু, দুইটা, তিনটা, চারটা, এই চারটা স্ক্রু করলে আমাদের মাদারবোর্ডটা ডিসকানেক্ট হয়ে যাবে হার্ড ডিস্ক থেকে। তো আমরা খুলে ফেলি। আপনারা দেখতে পাচ্ছেন বলে রাখি, এখানে হার্ড ডিস্ক হলো নন ভলেটাইল। এখন নন ভলেটাইল কি, এটাও হয়তো আপনারা জানতে চাচ্ছেন। নন ভলেটাইল কি? নন ভলেটাইল হলো আমরা যখন পাওয়ার অন করি তখন তো হার্ড ডিস্ক রান করে এবং রিড রাইট করে, ঠিক না? বাট স্টোর করে রাখে। আর নন ভলেটাইল অর্থ হলো যে এটা অফ থাকলেও যদি আমাদের পাওয়ার নাও থাকে, তাহলে এখানে হার্ড ডিস্ক ডাটা স্টোর থাকবে, মানে লস হবে না, ডাটা লস হবে না, নন ভলেটাইল বলে। আর ভলেটাইল হলো আমাদের র্যাম, যা অল্প শর্ট সময়ের জন্য মেমোরিতে স্টোর করে, এবং যখন আমরা পাওয়ার অফ করে দিই তখন ওটা চলে যায়। তো এটা হলো আমাদের লজিক বোর্ড, এটা আমাদের ওপেন হয়ে গেল। তো এখানে আরেকটা জিনিস বলি, যাদের অনেক হার্ড ডিস্ক পাওয়ার পাচ্ছে না বা ডাটা রিড রাইট করছে না, তাদের বলে এখানে দেখুন, এখানে
পিন আছে কিছু, এই পিনগুলো ময়লা জমে যায় এখানে। তো এটা আমরা ওয়াশ করলে আমাদের কানেক্টিভিটিটা এই কানেক্টিভিটি এখানে এইখানে এটা তো ডিসকানেক্ট হইলে বা ময়লা জমলে আমাদের অনেক সময় হার্ড ডিস্কে পাওয়ার পায় না। আচ্ছা, ওইটা নিয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও বানাবো। আজকে আমরা শুধু দেখবো এর ভিতরে কি আছে সেটা আমরা। তো এটা লজিক বোর্ড, এটা আমাদের মাদার বোর্ড, এটা আমরা সাইডে রেখে দিই। এখন আমাদের এই পাশে এই কভারটা খুললেই আমাদের ভিতরের অংশ আমরা দেখতে পাবো। তো এটা খোলার জন্য এখানে কিছু স্ক্রু আছে, 1টা 2টা 3টা 4টা 5টা স্ক্রু আছে। এই 5টা স্ক্রু আমরা আনস্ক্রু করে ফেলবো। তো আমরা করে ফেলি। তো আমাদের অলমোস্ট সকল স্ক্রু খোলা হয়ে গেল। তো স্ক্রু খোলা এটা দেখার কোনো বিষয় না, আসলে এটা আমরা টেকনিক্যালি খুলতে পারি। তো এখন আমরা স্ক্রু খুলে ফেলছি, এখন আমরা এটা উপরের পার্টটা আলাদা করব। তো এটা করতে হলে আমাদের একটা টেস্টার বা এরকম ফ্ল্যাট স্ক্রুড্রাইভার লাগবে। তো এটা স্ক্রুড্রাইভার দিয়ে আমরা এই কর্নারে একটু চাপ পুশ করব। পুশ করলে আমাদের হার্ড ডিস্কের পার্টটা খুলে আসবে। তো আমরা পুশ করছি। হ্যাঁ বন্ধুরা, দেখুন আমাদের স্ক্রু তো সব খোলা হয়ে গেছে। এখন এইখানে একটা স্ক্রু আছে, সেটা খুলতে হলে আমাদের এই কভারটা একটু উঠাতে হবে। এই কভারের ভিতরেই আরেকটা স্ক্রু এখানে আছে। তো স্ক্রুটা আমাদের কভার সরিয়ে করতে হবে। তো এর জন্য আমরা দেখতে পাচ্ছেন এখন এই যে স্ক্রুটা চলে আসছে। এখন এটাও আমাদের খুলতে হবে। আমরা আলাদা করে ফেললাম। এখন আমরা আমাদের স্টার স্ক্রু দিয়ে একটু পুশ করলেই আমাদের হার্ড ডিস্কটা খুলে আসবে। তো দেখুন কি প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, কিন্তু আমাদের হার্ড ডিস্ক খোলা হয়ে গেল। আমরা সাইডে রেখে দিই। এখন দেখুন, এটা হলো আমাদের হার্ড ডিস্কের প্লেট, ঠিক আছে? এইখানেই আমাদের ডাটা স্টোর হয়। এই প্লেটের মধ্যে আমরা যতই ডাটা সেভ করি সব এই হার্ড ডিস্কের এই প্লেটের মধ্যে সেভ হয়। আর এটা রিড রাইট করার জন্য আমাদের এই যে এখানে দেখুন একটা এই জিনিসটার মাধ্যমে আমাদের ডাটা রিড এবং রাইট হয়। তো এটা অনেক সময় আমাদের এই জিনিসটা নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার কারণে এখানে কিছু ক্র্যাচ পড়ে যায়। তো তখন আমাদের হার্ড ডিস্কটা নষ্ট হয়ে যায়, মানে তখন আমাদের রিড করতে পারে না, ব্যাড সেক্টরের মতো হয়ে যায়। আর এটা হলো আমাদের ম্যাগনেট। এটাকে ম্যাগনেটাইজ হার্ড ডিস্কও বলা হয় এগুলোকে। আর এই হার্ড ডিস্ক 1953 সালে IBM এর দ্বারা, মানে IBM কোম্পানি প্রথম হার্ড ডিস্ক তৈরি করে। তো বন্ধুরা, এটাই হলো আমাদের হার্ড ডিস্ক। আর ওপেন করার প্রসেসিংটা দেখিয়ে দিলাম। তো এই প্লেটের মধ্যে আমাদের ডাটা
স্টোর হয়। আর এটা হলো আমাদের এটা অপারেট করার জন্য লজিক। এখানে একটা বোর্ড আছে, ছোট্ট একটা মাদারবোর্ড আছে, লজিক বোর্ড। এর মাধ্যমে আমাদের ডাটা, এই যে এইখানে দেখুন, এইখান থেকে পাওয়ার আমাদের এখানে এই কন্ট্রোলারকে পাওয়ার দেয়। তারপরে ওর কাজ হলো এটা রিড রাইট করা, আর তারপরে এটা পাওয়ার দেওয়ার পর এটা ঘুরে এমনি মুভ করবে। তো বন্ধুরা, দেখলেন আপনারা ভিতরে কি আছে আমাদের হার্ড ডিস্কের ভিতরে। তো আমরা এখন আমাদের নেক্সট ভিডিওর জন্য আমরা প্রস্তুত হয়ে যাই। তো আজকের ভিডিও আমরা এখানেই রেখে দিই। তো এটা